দেখো সরা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কি ওই মোবিলটা লাগিয়ে দাও তো। নিচে ওই একটা প্লাস্টিক এনেছি। বলছি ওরা মারতেছে ওইটা দেখিনি একটু বুদ্ধি করে কাজ কর এই তো বেশ রিং এর মধ্যে বেদা যে দেখতে পাচ্ছি ওই ঘরে দাঁড়া আছে দেখো ওই নিতে পারবে সেই একটা এর বে যাই গোবে না না একটা একটা বুদ্ধি খালি ছাড়তে হবে না চল চল কাটা দিন পড়েছে তুলে দে পাঁচ তার কাছে রিং করে ছেপে পাঁচ তার কত দেখতে জানান করে হই তার সুবিধা দেখো আগে মাথাগুলো বেঁধে নাও আগে মাথাগুলো বেঁধে নাও তারপর রাখা যায় হাবি খাবে বলে কদি হাবি এটা সঙ্গে সেটিং এটা বাবা যখন একটু রিক্সের কাজ হবে তখন একটু কুইক করবার চেষ্টা করবি
তারপরে কেলা ঝাপারে করছে সেটা করে জামিন দাও খুব ঠিক আছে ওটা আমি খুব ঠিক আছে না ওটা সবাই আছে না বাঁধো তুমি একটা বাঁধো কাজ সবাই আছে না মা তো বাঁধছে না হাবিস করবো করলে ওইটা টানবো কথা হলো অনেক দেরি আছে কিন্তু হাবিস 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 এই যা হাবিস কর ওখানে হ্যান্ডেলে লোক দেন এই হাত করা মনে